হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের কাছে অ্যানিমেটেড সিসিতে আরেকটা মজাদার টিউটোরিয়াল নিয়ে এসেছি। যেটা হচ্ছে আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে কি করে একটা মানুষ ঘুমোয় এবং নাক ডাকে, মানে নাক ডাকতে ডাকতে ঘুমোচ্ছে কি করে সেটা দেখাতে চলেছি। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে তুমি একটু ভিডিওটা দেখে নাও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথম দেখো আমি অ্যানিমেটেড সিসি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখো এখানে একটা ক্যারেক্টার রেখেছি। এই যে একটা ক্যারেক্টার, যেই ক্যারেক্টারটাকে ওই বিছানায় শোবে এবং এখানে একটা মানে বিছানা বানিয়ে রেখেছি। তো আমি লেয়ারটাকে লক করলাম এবং ক্যারেক্টারটাকে আমি কি করব, হালকা করে একটু রোটেট করে দেবো, মানে একটা সাইড এক কাতে যে ঘুমাবো না, সেই এক কাতে ঘুমানোর ভাবে তৈরি করবো। এবার কি করছি, অল কন্ট্রোল এস প্রেস করলাম, 110 করে দিলাম একটু বড়োভাবে। ওয়াই আর একটু বড়, কারণ এইখানে কাদের ঘাড়ের জায়গায় মাথা রাখবে। এবং আমি কি করছি, এই যে বালিশটা আছে বালিশটাকে একটুখানি হালকা করে একটুখানি কাছে টানবো, বাইরে চলে আসলাম, দেখতে পাচ্ছ বালিশে মাথা দিয়ে রেখেছে। এবার আমি কি করব, এইখানে আমি একটা চাদর বানাবো। তাহলে আমি কি করছি, এই লেয়ারটা লক, এই লেয়ারটা লক, এবং এখানে কি করছি দেখো, চাদর বানাবো, বিছানার চাদর। তো আমি কি করছি, ব্রাশ টুল নিলাম, ওয়াই প্রেস করে সিম্পল জাস্ট এইখান থেকে একটা, এই যে এইখান থেকে জাস্ট একটা, এইখান থেকে না, এইখান থেকে একটা, এইখান থেকে একটা শেপ দিয়ে ড্র করে নিলাম এরকম। তা তুমি চাইলে না যে কোনো রাফ ড্রয়িংও করতে পারো, কোনো অসুবিধা নেই, করা নিয়ে কথা, ঠিক আছে। তো আমি এখানে বিছানার চাদরের কালার কি দেওয়া যায়, একটু চকলেট কালারের চাদর দিই, তাহলে কি গায়ের মধ্যে একটা চাদর দিয়ে রেখেছে, মোটা ভালো লাগবে এরকম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার এখানে একটু শ্যাডো দিয়ে দিই হালকা করে, তাহলে একটু ভালো ফিলিংস আসবে। এই যে এরকম। তো এখানে একটু ডার্ক করে দিই হালকা করে, এই যে ডার্ক, ঠিক আছে, এই যে ডার্ক করে দিলাম, তাহলে দেখো হয়ে গেল। এইবার আমি কি করছি, এই যে হাতলটা আছে, হাতলটাকে দেখি যদি বার করা যায়। তো আমি লেয়ারটাকে লক করে দিয়েছিলাম, এই ক্যারেক্টারটা ভিতরে ঢুকলাম, এই হাতটা যেটা আছে হাতের লেয়ারটা কন্ট্রোল এক্স প্রেস করে কাট করলাম, অ্যান্ড বাইরের উপরের লেয়ারে এখানে একটা লেয়ারে শিফট কন্ট্রোল ভি, আমি এটাকে খুলে দিলাম। এখানে দেখা যাচ্ছে এইটাকে আমি এইখানে ড্র্যাগ করে দেখি হাতের কাছে ভালো লাগছে কিনা, ঠিক আছে বন্ধুরা। অলমোস্ট ভালোই লাগছে। এটা একটু অল কন্ট্রোল এস, একটু বড় করতে হবে, আর কিছুই না, কারণ হাতটা অনেকটাই বড় না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ, এই যে হাতের রয়েছে। তাহলে এবার এই যে চাদরটা আছে, চাদরটা এটাকে লক করে দিলাম, এবং চাদরের লেয়ার কোনটা আছে, এইটা মনে হচ্ছে না, এটাও লক, এইটা চাদরের লেয়ার, ঠিক আছে। তাহলে এই জায়গাটা আমার কি করতে, একটুখানি অ্যাডজাস্ট করতে হবে, কারণ এতটাও দিয়ে শুয়ে রয়েছে না, এই যে এরকম ভাবে একটু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। এই যে যাতে ফিলিংসটা ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছ। এবার হ্যাঁ, এবার আমি কি করব, এখানে এই চাদরটাকে লক করলাম, এবার ক্যারেক্টারে চলে গেলাম, ক্যারেক্টারের ভিতরে গেলাম, ঠিক আছে। এবার ক্যারেক্টারটাকে আমাকে কি করতে হবে, সর্বপ্রথম এর ভিতরে যেতে হবে। এর ভিতরে কি করব, এর আইব্লিংগুলোকে আমার অলরেডি করা আছে, তুমি দেখো এখানে আইব্লিং করা আছে, দেখতে পাচ্ছ। তো যেহেতু ঘুমোচ্ছে, তার জন্য কি করব, আমি এটাকে এই আইব্লিংগুলোকে বন্ধ করে দেবো, সিঙ্গেল ফ্রেম, অ্যান্ড এখান থেকে আমি এই যে হালকা করে এই যে বন্ধ করে দিলাম, ঠিক আছে। কত আছে, 13 নম্বর ফ্রেম, তাহলে এখানে আমি 13 নম্বর ফ্রেম করে দিচ্ছি। এই যে ঘুমোচ্ছে, এবং মুখটা দেখি, আচ্ছা এইটাকেও সিঙ্গেল ফ্রেম করে দাও, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা এখানে 13 লিখে দিই, সব থেকে ভালো। আইব্লিং কী করে করতে হয় বন্ধুরা, তোমাদেরকে আমি আগে অনেকবার দেখিয়েছি ভিডিওতে, যদি না দেখে থাকো তো অবশ্যই দেখো আইব্লিং কী করে করে, ঠিক আছে, তাহলে তোমরা বুঝে যাবে। তো আমাদের এখানে কী হলো, এই যে দেখতে পাচ্ছ, এবার মাথাটাকে F5 করে দিলাম এতটা। এবার মুখ আমাদের, এই যে মুখটাকে আমাকে দেখতে হবে, মুখটা কীরকম আছে, ঠিক আছে। তো আমি দেখি মুখটা, এই যে দেখি মুখটা আমার এখানে মুখের ভিতরে যাই, ফ্রেমগুলোকে দেখলে আমরা বুঝতে পারবো। এই যে একটা, এইটা আমার মনে হচ্ছে ঠিক আছে, ঠিক আছে, এইটা
এইটা এইটা এইটা এইটা, ঠিক আছে। তো এই ফ্রেমটাকে আমি তুলে নিই। তো আমি এখানে কি করছি, এই ফ্রেমটাকে নিয়ে নিচ্ছি। তো এবার আমি কি করছি দেখো, এই ফ্রেমটা ছাড়া আর কোনো ফ্রেমই আমার লাগবে না, ঠিক আছে। এই যে এই ফ্রেমটাকে রেখে দাও, ঠিক আছে। আমার এই যে এইখান থেকে আমার এই যে ফ্রেমটা, এই যে এতটা, এই ফ্রেমগুলোকে ডিলিট, রাইট ক্লিক, রিমুভ ফ্রেমস, অ্যান্ড এইখানে সিলেক্ট করলাম, রাইট ক্লিক, রিমুভ ফ্রেমস। তো মানে আমার একটা ফ্রেমেই অ্যানিমেশন হবে। তো এবার আমি কি করছি দেখো, এটাকেও আমি একটু হালকা করে F8 প্রেস করে গ্রাফিক্স করে দিলাম, ঠিক আছে। ভালোভাবে দেখ বন্ধুরা এখানে, ঠিক আছে। অ্যান্ড এইটাকেও আমি কি করব, F8 প্রেস করে গ্রাফিক্স করে দেবো, ঠিক আছে। এবার 20-তে গিয়ে দুটোতেই আমি F6 রাখবো, মাঝে গিয়ে F6 করব। অ্যান্ড এইটাতে কি করব, হালকা করে এই যে নিচের দিকে নামাচ্ছি। অ্যান্ড এইটা কি করব, হালকা করে একটু এইরকম করলাম। তাহলে এবার কি হলো, দুটোর উপর রাইট ক্লিক, ক্লাসিক টুইন। তাহলে দেখো কি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এইবার এইটাকে একটু ছোট করবো, আর একটু ছোট, একদম ছোট বন্ধুরা, হ্যাঁ এই যে ছোট করবো। আর এইটাকেই আমি এখানে রাখলাম। তাহলে দেখো এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। বাইরে চলে আসলাম অ্যানিমেশনের জন্য। এইবার আমি কি করব, এই অ্যানিমেশনটা পুরোটা, এই যে ঠিক আছে। এবার আমি কি করছি দেখো, এখানে পুরোটা, এইখানে যখন আমি কত অবধি অ্যানিমেশন করেছিলাম, বাইরে ভিতরে দেখি এটা 20 অবধি। তাহলে আমি 20 অবধি কী করবো, এই দুটো সব কটাতেই F6 মেরে দেবো, এই যে F6, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমি কি করছি, এই মাথাটাকেও একটা সিম্বল করে নিই, ঠিক আছে বন্ধুরা। সিম্বল করে নিলাম, গ্রাফিক্স, অ্যান্ড সব কটাতেই 20-তে গিয়ে F6, আর 10-এ গেলাম F6, ঠিক আছে। হালকা করে মাথাটা একটু উপর দিকে উঠবে, এই যে একটু উপর দিকে উঠলো, ঠিক আছে। অ্যান্ড এই যে মুখটা, চোখটা, এই চোখটা হালকা করে একটু উপর দিকে উঠবে, এই যে। আচ্ছা, এটা উপর দিকে দরকার নেই, ঠিক আছে। অ্যান্ড এই মাথাটা দেখি এটা সিম্বল করা আছে, ছেড়ে দাও, ঠিক আছে। আমি কী করছি, ভিতরে গেলাম, এই যে টোটালটা আছে এটার উপর রাইট ক্লিক, ক্রিয়েট ক্লাসিক টুন করে দাও, দেখা যাক, ঠিক আছে। এই যে তাহলে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো খুব সুন্দরভাবে অ্যানিমেশন হচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে। এবার এইখানে আমি কি করব, এইটাকে আমি রিমুভ করে দিচ্ছি, রাইট ক্লিক, রিমুভ ফ্রেমস, অ্যান্ড এটাকে অ্যানিমেশন থেকে নিয়ে আমরা, দেখো খুব সুন্দরভাবে অ্যানিমেশন হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার এটাকে আমরা কি করে রিপিট করবো। তাহলে এখানে অল্ট সিলেক্ট করলাম, অল্ট প্রেস করে যা সেখানে রিপিট করে যাচ্ছি, হ্যাঁ, কারণ ও ঘুমোচ্ছে যেহেতু, ঠিক আছে। এই যে আমরা 3 সেকেন্ড অবধি রিপিট করলাম, ঠিক আছে। বাইরে চলে আসলাম, আর এখানে আমি কি করব, এখানে ডাবল ক্লিক। এখানে এবার আমি কি করছি, এখানে ও যে নাক ডাকছে তার জন্য এখানে কি করব, এখানে কিছু জিজ করে যে ওড়ে সেই জিনিসটা বানাবো। তাহলে আমি এখানে নতুন একটা লেয়ার নিলাম, ঠিক আছে। এখানে আমি একটা টেক্সট টুল দিয়ে একটা এখানে করে দিই জেড, ঠিক আছে। এই যে ট্রান্সফর্ম টুল দিয়ে এটাকে বড় করে দিচ্ছি, এই যে একটা কালার দিচ্ছি, কালার সাদা, ঠিক আছে। এটাকে কি করবো, F8 প্রেস করে আমি এটাকেও গ্রাফিক্স করে দিলাম, ঠিক আছে। এই যে তো এবার আমি কি করছি, এর উপর আমি একটা অ্যাড ক্লাসিক মোশন গাইড করবো। তাহলে এখানে রাইট ক্লিক করে অ্যাড ক্লাসিক মোশন গাইড হয়ে গেল। এইবার আমি এখানে ওয়াই প্রেস করে এখানে একটা ব্রাশ টুল নিলাম, এইখান দিয়ে একটা লাইন টানলাম, ঠিক আছে বন্ধুরা। এইবার এটাকে আমি ছোট করছি, হয়ে গেল। অ্যান্ড 3 সেকেন্ড অবধি আমি এখানে F6, এটাকে ধরে এখানে কানেক্ট করবো, এখানে কানেক্ট করছি, ঠিক আছে। এই যে
এবার এটার মধ্যে কি করব, আমি এটাকে হালকা করে এর আলফাটাকে কমিয়ে দেবো এখান থেকে। অ্যাসেট, লাইব্রেরি, প্রপার্টিস, এখানে গিয়ে আলফাটাকে 0, হালকা করে। এবার আমি কি করছি, এখানে রাইট ক্লিক, ক্লাসিক টোন। তাহলে দেখো খুব সুন্দরভাবে এইখান থেকে অ্যানিমেশন হচ্ছে। এবার এখানে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে বালিশটা কাঁপছে বন্ধুরা। তো বালিশটা কোথায় আছে দেখতে হবে আমাকে। বালিশের ভিতরে ঢুকলাম, আচ্ছা এখানে কি ফ্রেম চলে এসেছিলো, তার জন্য এখানে এটা দূরে সরিয়ে দিলাম। ঠিক আছে, এবার দেখা যাক, কন্ট্রোল এন্টার, দেখি একটু। তো দেখো বন্ধুরা, অ্যানিমেশন তো হচ্ছে কিন্তু মাথা হিলছে না, তাই না? মাথা হেলানোর জন্য আমি কি করছি দেখো, এই যে বডিটা আছে, বডির ভিতরে আবার এটাকে লক খুলে দিই। ঠিক আছে, এই যে মাথাটা আছে এখানে গেলাম, ডবল ক্লিক করলাম। এবার মাথাটার মধ্যে অ্যানিমেশন কোথায় আছে দেখি, এখানে 3 সেকেন্ড অবধি আছে, তাই না? এই যে না, কত ফ্রেম অবধি আছে, 96 ফ্রেম অবধি। তাহলে আমি এখানে 96 ফ্রেম অবধি F5 মারবো, তাহলে 95, 96, এই যে F5। ঠিক আছে, তাহলে দেখা যাক, এই যে ঠিক আছে, তাহলে আমি এখানে 96 আছে, তাহলে দেখো এই যে কন্ট্রোল এন্টার, দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে করে অ্যানিমেশন হচ্ছে। এবার একটা জিনিস প্রবলেম আছে, মাথার এই জায়গাটা একটু প্রবলেম আছে, এইটাকে আমাকে একটু ঠিক করতে হবে। ঠিক আছে, তাহলে আমি মাথার ভিতরে ঢুকি, অ্যানিমেশনস কোথায় আছে দেখি, এটার আইব্রোজটা কোথায় আছে, তাহলে আইব্রোজটা অ্যানিমেশন হয়নি। তাহলে আমি এই ফ্রেমগুলোকে পুরো আগে ডিলিট করি, বুঝলে তো বন্ধুরা। এই যে এই ফ্রেমগুলোকে ডিলিট করে দিই, রাইট ক্লিক, রিমুভ ফ্রেমস। ঠিক আছে, তাহলে আমাকে অ্যানিমেশনটাকে এটাকে ঠিক করতে হবে, এই যে হালকা করে, এই যে তাহলে এই যে এই গেল, এই গেল। ঠিক আছে, দিয়ে আবার কি করব, কতক্ষণ হোল্ড থাকবে, আবার এখানে আমি কি করছি, একটা F6 মারছি, এখানে হোল্ড করলাম, এই যে হোল্ড করছে। ঠিক আছে, এই যে দেখি এখান থেকে গিয়ে, ঠিক আছে এখানে গিয়ে হোল্ড হবে, তাহলে এখানে গিয়ে আমি কি করছি, স্ট্যাটিক ফ্রেম হবে, এটা স্ট্যাটিক ফ্রেম। ঠিক আছে, এখানে আবার সিঙ্গেল ফ্রেম, তাহলে দেখা যাক, এই যে এইখানে গেল, এইটাকে গিয়ে সিঙ্গেল ফ্রেম করে দাও, সিঙ্গেল ফ্রেম। তাহলে এই যে এই গেল, দেখতে পাচ্ছ এই গেল। হ্যাঁ, তাহলে আমি এখানে গিয়ে এই ফ্রেমটাকে আবার এখানে কপি করে বসিয়ে দিই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই দেখো এই গেল, এই দেখো রেস্ট নিল, আবার গেল, এই যে রেস্ট নিল। এইবার আমি এটাকে পুরোটা কপি করব। ঠিক আছে, এই পুরোটা সিলেক্ট করলাম, অল্ট প্রেস করে জাস্ট উপরে উপরে বসিয়ে দেবো। তাহলে এখানে দেখা যাক, এই দেখো স্ট্যাটিক আছে। আবার এখানে গেলাম, অল্ট প্রেস করে কপি করে এখানে বসালাম। আমরা 96 ফ্রেম অবধি করেছিলাম, এবার একটুখানি বেড়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। তো আমি বাইরে চলে আসলাম, তাহলে এই দেখো, এবার দেখো এখানে গেছে, এই দেখো। ঠিক আছে, এবার আমি কি করছি, এখানে এটার উপর রাইট ক্লিক, সিঙ্ক্রোনাইজ সিম্বল তো আর লাগবে না, এটা মাথাটা আছে, এখানে রাইট ক্লিক, সিঙ্ক্রোনাইজ সিম্বলের দরকার পড়ছে না। ঠিক আছে, এইবার দেখো এই যে এইবার এখানে একটু গালের মধ্যে ভাঁজ ক্রিয়েট করার চেষ্টা করি। ঠিক আছে, ব্ল্যাঙ্ক লেয়ার নিলাম। ঠিক আছে, এখানে কত 1 থেকে 20, তো এখানে একটা F7। আচ্ছা, এগুলোকে লক। ঠিক আছে, ওয়াই প্রেস করলাম, দেখি এখানে মাথাটাকে সরু করে দিই। ঠিক আছে, ঠিক আছে, এবার এটাকে F8 গ্রাফিক্স। ঠিক আছে, আচ্ছা এটাকে একটু শুরু করুন। ঠিক আছে, এবার এগুলোকে পুরো সিলেক্ট করে মাথা শুরু আছে। ঠিক আছে, অসুবিধা কিছু নেই। এখানে ডবল ক্লিক ধরলাম, এখানে একটা 2 করে দিই, 0.1 আছে, এটাকে 3। ঠিক আছে, এইবার 20।
এখানে একটা F6, রাইট ক্লিক, ক্লাসিক টুইন। তাহলে দেখো এই যে রয়েছে, ঠিক আছে। এইবার দেখো, দেখতে পাচ্ছ এই যে ছাড়লো, দেখো গালটা খোলা লাগছে। এইবার আমরা কত ফ্রেম অবধি মুখটাকে তো করেছিলাম অ্যানিমেশন, এটাকে আমাকে দেখতে হবে, ঠিক আছে। তাহলে কত কত অবধি হোল্ড আছে এখানে, এইখান থেকে এটা যাওয়ার পরে এখানে গিয়ে 35 থেকে হোল্ড আছে, তাই তো 35 ফ্রেম। তাহলে আমার বাইরেও এখানে 35 ফ্রেম থেকে এটাকে আবার কপি পেস্ট বসাতে হবে, এই যে 35 থেকে এই যে, তাহলে এই যে দেখো এই গেল, ঠিক আছে। তাহলে 35, আবার এখানে আমার কি করতে হবে, এখানে একটা F7 মারতে হবে, এখানে একটা F7 মারতে হবে, এখান থেকে আমার ফ্রেমটা আমার শো করবে না। এই যে, তাহলে দেখো এই যে গেল, এই যে, ঠিক আছে। আবার এখান থেকে আমাকে আবার একটা F7 মারতে হবে, এই যে, তো এটা F7। তো আমি আবার এইখান থেকে সত্তর থেকে, তাহলে এখানে আমি আবার একটা 70 থেকে ফ্রেম বসিয়ে দিই, এই যে, না 70 নেই, এখানে কত আছে কি, এইখানে আছে 35, 35-এর পরে হচ্ছে 70-এর আগে, মানে এটা হচ্ছে এবার 78-এ হবে, ঠিক আছে। তাহলে আমার এটা 78-এ হবে, ভুল করছিলাম বন্ধুরা, 75, 76, 78, এই যে, হ্যাঁ একদম ঠিক আছে। তাহলে এখানে আমার একটা F7, ঠিক আছে, হয়ে গেল। তাহলে দেখা যাক, ঠিক আছে, এই যে, তাহলে আমরা এখানে দেখি কন্ট্রোল এন্টার, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা সবই ঠিকঠাক হয়ে গেল। এবার এখানে আমরা কি করছি, রাইট ক্লিক, এটার উপর রাইট ক্লিক, সিঙ্ক্রোনাইজ সিম্বল আর লাগছে না, ঠিক আছে। এইবার আমরা এখানে ক্যামেরা অ্যানিমেশন করব, তার আগে আমরা এখানে একটা অডিও দেবো। তো এখানে ব্ল্যাঙ্ক ক্লিয়ার, অডিও দেখি আমি কোথা থেকে পাই, আমার এখানে একটা ওয়েব ফরম্যাটে অডিও ডাউনলোড করা আছে, জাস্ট ড্র্যাগ করে এনে এখানে ফেলে দেবো বন্ধুরা, এখানে সোজা ড্র্যাগ করে ফেলে দিলাম, দেখা যাক, ঠিক আছে। আর এটাকে আমি কি করছি, কত অবধি অ্যানিমেশন আছে দেখি ভিতরে, 95 অবধি, 95 অবধি অ্যানিমেশন আছে। তাহলে এখানে আমরা এখানে ভিতরে কত অবধি অ্যানিমেশন করেছি, এইটা আমাদের 103, তাহলে আমরা এখানে 103 করে দিই, 95, 96, থাক, এটা কত অবধি দেখি, 96, আর বাইরেও আছে, এটা কত আছে 96, তাই তো, না এটা 90 আছে। তাহলে আমার এখানে একটু এখান থেকে এক্সটেন্ড করে দিই, 1, 2, 3, 4, 5, 6, ঠিক আছে। এবার এখানে ক্যামেরা অ্যানিমেশন দেবো, ঠিক আছে। এখানে একটা ক্যামেরা এড করি, দেখি ক্যামেরা আছে কি না আমার এখানে, থাকার তো কথা, এই যে ক্যামেরা আছে, ঠিক আছে। তো আমি এখানে কি করছি, ফার্স্ট শট, এই যে হালকা ফার্স্ট শট, এখানে যাচ্ছি F6, হালকা করে ক্যামেরা, হালকা একদম হালকা, ঠিক আছে, রাইট ক্লিক, ক্লাসিক টুইন, ঠিক আছে। আর এরপরে যেটা আছে একদম ক্লোজ শট নেব, F6, দেখো একদম ক্লোজ শট, মানে ও যে ঘুমোচ্ছে একদম ক্লোজ শট, এই যে দেখতে পাচ্ছি, এই যে হয়ে গেল। তাহলে এই যে হয়ে গেল। এবার দেখি আমরা কন্ট্রোল এন্টার মেরে কি বেরোলো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে কি সুন্দর একটা অ্যানিমেশন তোমাদের সামনে আমি করে দেখালাম। তো আশা করি বন্ধুরা তোমাদের এই স্লিপিং এবং নাক ডাকা যে অ্যানিমেশনটা তোমরা বুঝতে পেরেছো। তো
তো আশা করি বন্ধুরা তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলো না। নেক্সট ভিডিওতে আরও কিছু মজাদার টিউটোরিয়াল নিয়ে আসতে চলেছি, তো সঙ্গে থাকো, সাথে থাকো, বাই।